আসসালামু আলাইকুম, রাজু আছি আপনাদের সাথে। কি অবস্থা সবার? সো আজকে আমার সামনে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটা হচ্ছে টেকনো স্পার্ক 8C। এই ফোনটাতে সমস্যা হচ্ছে রিংয়ের কাজ করে না, মানে টোটালি ইউটিউবে অথবা ফেসবুকে কোনো ভিডিও দেখলে টোটালি কোনো সাউন্ড নেই। সো টেকনো ফোনে রিংয়ের কাজ করে না, এই সমস্যাটি অনেকগুলো কারণে হয়ে থাকে। বিশেষ করে স্পিকারের সমস্যা হলে কিন্তু টোটালি কোনো সাউন্ড আসে না। এছাড়াও অনেক সময় দেখা যায় মেইন মাদারবোর্ড থেকে লজিক পর্যন্ত যে স্পিকারের লাইনগুলো থাকে সেখানে দু একটা লাইন মিসিং হয়ে যায়। সেই সব কারণেই আসলে মূলত স্পিকার কাজ করে না। সো এই ফোনটাতে কিছুটা ব্যতিক্রম, কারণ এই ফোনটাতে যে সমস্যাটা আমি খুঁজে পেয়েছি তা হচ্ছে এখানে একটা অডিও আইসি রয়েছে ছোট। এই অডিও আইসি থেকেই মূলত সমস্যা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই যে কোন আইসিটাতে সমস্যা, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই ঠিক এই আইসিটাতে সমস্যা। অ্যান্ড এই আইসিটা আমরা কিছুক্ষণ পরে রিভলভিং করব এবং রিভলভিং করে দেখব। যদি রিভলভিং করে হয়ে যায় তাহলে তো ভালো, অ্যান্ড যদি রিভলভিং করে না হয় তাহলে আমরা আইসিটা চেঞ্জ করে দিব। সো ফার্স্ট স্টেপ হচ্ছে আমরা প্রথমত এটাকে রিভলভিং করব সুন্দরভাবে, অ্যান্ড রিভলভিং করে তারপর আমরা লাগিয়ে দেখব। সো রিভলভিং করার পুরো ভিডিও দিতে গেলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। সো আমরা এখানে কাট করে রিভলভিং করে তারপর আবার ভিডিওটা স্টার্ট করতেছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আইসি কিন্তু রিভলভ করা হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব তা হচ্ছে আইসিটাকে সুন্দরভাবে এখানে বসিয়ে তারপর আমরা চেক করে দেখব যে আমাদের স্পিকারের সমস্যার সমাধান হয়েছে কিনা। যদি হইলো, না হইলে আমরা পরবর্তীতে আইসিটা চেঞ্জ করে দিব। অ্যান্ড চেঞ্জ করে দিলে 100% আমাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। আর যারা আইসি খুঁজে পাচ্ছেন না অথবা রিভলভিং করতেও পারেন না, তারা যেটা করতে পারেন তা হচ্ছে এই ছোট লজিক যেটা আছে এক্সট্রা পিসিবি বোর্ড, এই ছোট্ট পিসিবি বোর্ডটাকে চেঞ্জ করে দিলে কিন্তু সমাধান হয়ে যাবে। আর এই এক্সট্রা লজিক বোর্ডটা কিন্তু বাজারে খুব কম দামে পাওয়া যায়। সো আমাদের আইসি রিভলভিং করা শেষ। এখন আমরা যেটা করব তা হচ্ছে বোর্ডটাকে মেইন ফোনে বসিয়ে তারপর আমরা দেখব আমাদের স্পিকারের যে সমস্যাটা ছিল সেটির সমাধান হয়েছে কিনা। সো আমরা এখন ফোনের সেটিং অপশনে চলে যাব। সেখান থেকে আমরা সাউন্ড অপশনে গিয়ে দেখব যে আমাদের সাউন্ডের যে সমস্যাটা ছিল সেটির সমাধান হয়েছে কিনা। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফোন কিন্তু ওকে হয়ে গিয়েছে, তার মানে আমাদের সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে। সো গাইস, আজ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ পর্যন্তই, ধন্যবাদ।